ডিসক্লেমার, ভিডিওটি শুরু করার আগে কানে হেডফোন লাগাও, নাচের বাবার কাছে কেলানি খাও। টিং টং। হ্যালো ফ্রেন্ডস, তোমরা সব কেমন আছো? আজকের এই হ্যালো অ্যাপসের চুতিয়া এলিয়েনের কথা বলবো। এই এলিয়েন এত ট্যালেন্টেড যে এদের ড্যাশ থেকে রস পড়ে না, এদের ড্যাশ থেকে চুতিয়া পড়ে। আর সেই সব পাবলিক যে এরা দাবি করে যে এদের ড্যাশ মারতে দেওয়া হোক। আর যদি ড্যাশ না বোঝো তাহলে দুধ খাও। যদি এই ভিডিও ভালো লাগে তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। বেশি চুতিয়াগিরি না করে ভিডিওটা শুরু করছি। पिक्चर का सीन कोई मैं हीरो जैसा और तू हीरोइन कोई स्टोरी कहाँ कहाँ से ओ घूम घाम के आ गई मोशन में। आज डूब जाऊं तेरी आंखों के ओशन में, स्लो मोशन में। যখন খুব কষ্ট হয়, হাঁক দিয়ে বসে যদি কেউ বিড়ি না দেয়, তখন হাগাটার পেছন দিক দিয়ে বেরোয় না, তখন গাল দিক দিয়ে বেরোয়। ঠিক এই ছেলেটার গাল দিক দিয়ে হাগা বেরোচ্ছে। কি কষ্ট, আমার হাগা বন্ধ হয়ে গেছে, গাল দিয়ে হাগা পড়ছে। ভাই তোর কি হয়েছে? তুই ওইভাবে দাঁড়িয়ে আছিস, আমার মনে হচ্ছে তো তোর মনে হয় পদিকে মনে হয় বিচুটি পাতা ঘষে দিয়েছি। তুই কোথায় হাঁক দিয়ে আছিস ভাই? জঙ্গলে? এই জন্য করে পাড়ার লোক তোর পোঁদে বিচুটি কাদা ঘষিয়ে দিয়েছে। তাই বলি তুই ওইভাবে দাঁড়িয়ে আছিস কেন? পোঁত চুলকাতে পারছিস না, এই জন্য করে দাঁড়িয়ে আছিস, দাঁড়িয়ে থাক। বাংলা চাঁদ উঠেছিল গগনে, বাঞ্চর চাঁদ উঠেছিল গগনে। সেই সব এলিয়েন যারা 75-এর ফাইল খেয়ে বিয়ে বাড়িতে গান বন্ধ করে দেওয়ার পর জেনারেটারে হ্যান্ডের আওয়াজে কাজ করতে পারবে। এরা সেই সব পাবলিক যারা পাড়ার মোড়ে বসে বৌদিরা গেলে কি আছে না আছে চোখের ইশারাতে বলে দিতে পারবে বৌদি কি পড়েছে, বৌদির হাতে কি আছে, বৌদির ভিতরে কি পড়ে আছে সেটাও বলে দিতে পারবে। আর সেই সব পাবলিক এরা যে বসে বসে মারতে শুরু করবে চোখের ইশারাতে, এরা চোখের ইশারাতে মারে। আর এদের গায়ে তো রক্ত বয় না, এদের গায়ে হাওয়াজ বয়। ভাই আমাকে কেউ একটু মারতে দিবি? 4 দিন ধরে মারেনি, মারতে দে না ভাই। খাবি না খাবি কি মদের মতো আছে কি, মদ খাবি না খাবি কি মদের মতো আছে কি, মদ হলো এ জীবনে শান্তির চাবি, মদ খেয়ে প্রাণটা জুড়াবি। ফোর ফাটা হোল ফাটা গাল ফাটা ভালো হবে। কোন চুদির ব্যাটা বলছে? হ্যালো বন্ধুরা, এই চ্যানেলে যদি নতুন এসে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তোমার ডান হাতে যে উত্তেজিত লাল হিটার আছে ওই একবার হিটারটা টিপিয়ে দিয়ে ঠান্ডা করো। কি মনে করে টিপছো ভাবো, এটা অন্য কিছু টিপছি মনে করে একবার সাবস্ক্রাইব করে দাও। আর কেমন লাগলো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো বেশি, যাতে আমি খুব খুশি হই। আর কমেন্ট করো, আর আমার ফেসবুক পেজে গিয়ে ফলো করো। আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। ওকে বাই।